welcome back in my another video. So I'm Samira. আজকে ঈদের পরপর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম যে বোরিং ডেজগুলোকে কিভাবে একটু রোমান্টিসাইজ করা যায় or what else we can do in these boring days to make ourselves much better. So আজকের দিনটা একদমই বোরিং ছিল আমার জন্য, বাট আমি কোনো না কোনোভাবে চেষ্টা করছি আজকের দিনটা একটু সুন্দর করার জন্য, লাইক ওয়াচিং অ্যানিমে অ্যান্ড দেন কুকিং অ্যান্ড দেন স্লিপিং অ্যান্ড দেন রিডিং অ্যান্ড ডুইং সাম স্কিন কেয়ার। একদম বেসিক কিছু করলাম। সো লেটস স্টার্ট আওয়ার ভিডিও। সো আমি সকাল 10টার দিকে উঠছি। আই ওয়াজ ভেরি লেজি। কয়েকদিন ধরে এত কাজ টাজ করা লাগছে, সো আমার ইদানিং উঠতেও মন চায় না। আর 2-3 দিন পরে স্কুল কলেজ আবার খুলে দিবে, সো এই টাইমে আমি আর ঘুমানোর টাইম পাবো না। সো 10টার দিকে ওঠার পরও ঠেলে উঠে আমি বিছানাটা আগে করিনি। সো আই ওয়াজ জাস্ট মেকিং মাই বেড অ্যান্ড ইট ইজ ওয়ান অফ দ্য অ্যানোয়িং থিং দ্যাট আই হ্যাভ টু ডু এভরি সিঙ্গল ডে। সো বিছানাটা ঠিকঠাক মতো করে আমি তখনও শিওর ছিলাম না আজকে এক্স্যাক্টলি কী করে আমার দিনগুলো ঠিক করবো। আই নো তোমরা সবাই এই জিনিসের থ্রুতে যাচ্ছ। সো একদম বেডটা ঠিক করার পর আমি ফ্রেশ হয়ে নিই একদম নর্মালি ক্যাজুয়ালি যে ডেইলি অ্যাক্টিভিটিসগুলো সেগুলোর মধ্যেই। আর আমরা যদি একটু ট্রাই করি, দেখা যায় ডেইলি অ্যাক্টিভিটিসগুলো একটু সুন্দর মতো করলে এই বোরিং ডেজগুলো আর বোরিং লাগে না। সো আই ওয়াজ জাস্ট অ্যাকচুয়ালি মেকিং ইট মোর লেন্দি। লাইক অন্য দিনে আমার খাবার খেতে বা ঘুম থেকে উঠতে বা অন্যান্য কাজগুলো করতে যত টাইম লাগতো, আজকে অনেক লেন্দি করছি। সো আফটার দ্যাট আমি একটু নর্মাল স্কিন কেয়ার করে নিয়েছি, লাইক একটু অ্যাপ্লাইং দ্য ময়শ্চারাইজার অ্যান্ড দেন ইউজিং দ্য লিপ বাম অ্যান্ড দ্য বেসিক থিংস। ফ্রেশ হওয়ার পর কিন্তু আবার কাপড়ও চেঞ্জ করে নিয়েছি। অ্যান্ড তোমরা আমাকে একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টসগুলো কিন্তু আমি দেখি প্রত্যেকটা কমেন্টেরই। সো তোমরা আমাকে যারা ঈদ মোবারক জানাইছো সবাইকে অনেক অনেক থ্যাঙ্কস। আই স অল অফ ইউর কমেন্টস। অ্যান্ড তোমরা যে টাইপের ভিডিওগুলো চাও, যেমন আমি স্টাডি ব্লগের অনেক ভিডিও রিকোয়েস্ট পাচ্ছি, হোপফুলি এটাও করতে পারবো সোন ইনশাল্লাহ। সো আফটার দ্যাট আই হ্যাড টু ড্রিঙ্ক ওয়াটার অ্যান্ড গার্লস অ্যান্ড দ্য বয়েজ অ্যান্ড whoever is watching, drinking water is must. So make a note that you have to drink water every single day before you take your breakfast or your first meal. 30 minutes before you have to drink the water because it is very necessary and এটা internal and external body আমাদের খুবই ভালো রাখে। সো এই জিনিসটা সবসময় ফলো করার চেষ্টা করবো। অ্যান্ড আফটার দ্যাট আই ওয়াজ ফিলিং সো হাংরি অ্যান্ড আমি রেগুলারলি, তোমরা জানো যে আমি একটা ডিফারেন্ট টাইপের খাবার স্কেডিউল রাখি। লাইক আমার ফুড হ্যাবিটে কোনো ঠিক না, এক একটা যেমন আজকে ফুল ভিডিওতে আমি জাস্ট ওয়ান টাইম খেয়েছিলাম অ্যান্ড রাতে পরে ডিনার করছি বিকজ আই ওয়াজ নট ইন আ মুড টু কুক অর ইট মাচ সিন্স ইটস আ বোরিং ডে। সো আমি ভাবতেছিলাম আজকে কী এমন করা যায় যেটা করলে আমার একটু ভালো লাগবে। অ্যাজ ইউজুয়াল ভাই, আমাদের জেনারেশনের গার্লস ইজ লাইক, আমাদের জেনারেশনের গার্লস ক্যান কুক নুডলস ভেরি ওয়েল, হোক সেটা রামেন ওর অন্য কোনো নুডলস, উই গার্লস ক্যান কুক ইট ভেরি ওয়েল, রাইট? সো আমি জাস্ট এই নুডলসটা পিক করছি অ্যান্ড রামেনের পরপর আমার দেশি নুডলসের মধ্যে এই নুডলসটা ভালো লাগে বিকজ ইটস স্পাইসি। অ্যান্ড এই নুডলসের জন্য সাথে আমি কিছু এক্সট্রা খাবার হিসেবে সসেস দেন ডিম অ্যান্ড দেন এগ এক্সট্রা রাখতেছিলাম। এগুলো তোমাদের অপশনাল, ইউ গাইস ক্যান ডু ইট। সো আমি নর্মালি রান্নাটা সেরে নিচ্ছিলাম একদম সিম্পলি ওয়েতে, একটু ঝাল বেশি দিয়ে, বিকজ আই রিয়েলি লাভ দ্য স্পাইসি থিং আ লট। সো এইভাবেই আমি নর্মালি কুকিং করতেছিলাম অ্যান্ড আমার ঘরে অ্যাকচুয়ালি কেউ না, টু ডু ইট ফর মি। সো আমার একটু লেজি লাগতেছিলো। সো টাইমটা অনেক লেন্দি হয়েছে। আবার কেউ কমেন্ট করবে না যে ওয়াই ডিড ইউ টেক সো মাচ টাইম টু কুক আ সিম্পল নুডলস। নর্মালি করতে গেলে এটা 5 to 10 মিনিটসে হয়ে যায়, বাট আমার 1.5 ঘন্টার মতো লেগে গেছে আজকে। নুডলস রান্না সবাই পারো, তাই এটা নিয়ে আলাদা কোনো ভাষণ দিলাম না। নুডলসের শেষে আমি স্লাইস একটা চিজ দিয়ে এটা একদম ঢেকে রাখছি অ্যান্ড ওই ভাপে রান্নাটা হচ্ছিলো। এর মাঝখানে আমি নুডলসের সাথে কিছু চটপটি বানাইছিলাম, পুরোটা আমার নিজের করা, আলহামদুলিল্লাহ হ্যাপি। সো এটাও আমি একটু নিয়ে নিচ্ছিলাম সাথে খাওয়ার জন্য। অ্যান্ড আই থিঙ্ক আমার এই টাইপের মিল নেওয়ার পর সেকেন্ড টাইম লাঞ্চ করার মতো মুড বা এনার্জি ছিল না, ইটস বিকজ অফ দিস। সো তারপরে চটপটি দেন নুডলস অ্যান্ড দেন এক্সট্রা সব খাবার টাবার নিয়ে অল ওভার আই ওয়াজ লিটারালি ফুল। সো এটা ছিল আমার টোটাল মর্নিং অর ইউ ক্যান সে ব্রাঞ্চ, কাজ আমি ব্রেকফাস্ট লাঞ্চ দুটা সেম টাইমে করে ফেলছি। ওকে, মেক আ নোট, আমি এখানে কোকোকলা প্রমোশন করতেছি না অ্যান্ড উই শুড নট, বাট আমার বাসায় গেস্ট আসছিল, ওরা নিয়ে আসছে, সো আই হ্যাড টু ড্রিঙ্ক ইট। সো আই টোল্ড দেম নট টু ব্রিং ইট এনিমোর, বাট ইয়া উই হ্যাভ টু ফলো দিস রুল অ্যান্ড আই এম নট প্রমোটিং এনি কাইন্ড অফ ইসরায়েলি প্রোডাক্ট ইন মাই ভিডিও। I was enjoying my meal and I hope so you guys also follow this kind of things, like you guys have to eat a lot, you guys have to maintain a good food habit and a sleeping schedule and everything and be positive, okay my girlies and boys, everyone. সো
So since I was actually being so lazy to do things, I was like, okay, let's just take a nap. So আমি খাবার টাবার শেষ করে I was like একটু ঘুমাই নি, and একটু ঘুমাইতে গিয়ে আমার 2.5 ঘন্টার মতো মনে হয় চলে গেছে। 1:30টার দিকে মনে হয় শুয়েছিলাম, 4টার সময় উঠছি। সো এই ঘুম থেকে উঠে আমার I was feeling kind of sad because তোমাদের জন্য একটু অ্যাক্টিভ কিছু করতে চাচ্ছিলাম, but then I remembered it's a boring day as well. So ঘুম থেকে উঠে I was like nothing to do, so let's just read something. So আমার কাছে অনেক বাংলা বই আছে, you guys যারা জানো আমার ভিডিওস দেখা, I'm a book freak person. I have so many books and I love this thing, and yeah, I got this book from my college as a winning কি বলবো একটা প্রাইজ হিসেবে I got it. So এটার সাথে একটা ড্রিঙ্ক হিসেবে আমি সিটা রাখছিলাম। এটা kind of it is good. Okay, so I was just like, okay, let's have a reading session, and বই পড়া হ্যাবিটটা তোমরা একটু করার চেষ্টা করবা, gain more knowledge and try to be more fluent in Bangla and English and any kind of language. আমাকে অনেকে কমেন্ট করে যে আপু বাংলায় বলবো না কেন, ইংলিশে বলো কেন, তুমি কি বিদেশি, এটা তো ঠিক না, আমরা তো বুঝি না। অ্যাকচুয়ালি আই হ্যাভ টু সে যে এটা অ্যাকচুয়ালি শেমফুল একটা কথা তোমার জন্য, বিকজ আমি একটা ল্যাঙ্গুয়েজ পারতেছি যেটা একদমই অ্যাভেলেবল ইন আওয়ার কান্ট্রি, রাইট? অ্যান্ড তুমি পারতেছো না, তোমার ব্যর্থতা তুমি অন্যের উপর চাপাইতে পারো না, দ্যাট ওয়াই আর ইউ স্পিকিং ইন ইংলিশ, ইটস ইউর ফল্ট দ্যাট ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড ইট। ইভেন আই এম নট গুড, আমি অনেস্টলি আমি ইংলিশ খুব একটা ভালো পারি না, সত্যি কথা। যেটা অনেস্টলি লাইক আই এম নট দ্যাট গুড ইন ইংলিশ, লাইক স্পিকিং বলো অন্য কেন, লাইক আই এম ট্রাইং। আমি কমপ্লিটলি বাংলা মিডিয়াম থেকে বিলং করা একটা স্টুডেন্ট, নেভার হ্যাড আ ইংলিশ কোচিং অর এনি কাইন্ড অফ সেশন। অল ইজ লাইক আই ওয়াজ ডেডিকেটেড অ্যান্ড ট্রাই টু প্র্যাকটিস, বলতে হয়ে গেছে কাইন্ড অফ। সো ইটস নট লাইক যে আমি খুব এক্সপার্ট, আমি নেটিভ স্পিকার, অবভিয়াস তো না, আমি অনেক একদম বিগিনার, বাট উই হ্যাভ টু ট্রাই। ওকে, so after that I was just reading the book, and this book was actually good, like I will suggest you guys to read it out. So আমি এটা নিয়ে হয়তো অন্যদিন কথা বলবো এই বুকটা নিয়ে, এবং তোমাদের বুকের সাজেশন লাগলে আমি সেগুলো দিব, প্যারা নাই, ইভেন দো আমার ওখানেও তেমন একটা এক্সপিরিয়েন্স নাই। So after that I was cleaning the home because I was feeling lazy, and let's do something more, like room clean করতেছিলাম ঈদের পর, and I was like এটা একটা ভালো জিনিস যে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলা, and এই জিনিসটা করলে লাইক একটা বোরিং ডে এর মধ্যে একটা ভালো অ্যাক্টিভিটিস হিসেবে কাউন্ট হয় এটা। সব কাজ শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, আমি জিনিসটাকে অনেক লেন্দি বাড়াইছি, আই এম সো সরি গাইজ যদি ইফ ইউ গাইজ মাইন্ডেড, বাট তারপরে ভাবতেছি কি করা যায়, অ্যান্ড দিস ইজ ওয়ান অফ মাই মোস্ট ফেভারিট হবি ইজ লাইক ওয়াচিং অ্যানিমে। ইউ গাইজ শুড ওয়াচ অ্যানিমে টু ইম্প্রুভ ইয়ার ইংলিশ অর এনি কাইন্ড অফ থিংস, লাইক অ্যানিমে ইজ গ্রেট। ওকে, জাস্ট ফ্রি অপিনিয়ন দিলাম, নেভার মাইন্ড। সো ইউর লাইন ইজ এপ্রিল ইজ ওয়ান অফ দ্য বেস্ট অ্যানিমে ইউ ক্যান সে, অ্যান্ড এপ্রিল মাস আসলে ইজ লাইক ওটাকুদের জন্য দিস অ্যানিমে বিকামস ওয়ান অফ দ্য ফেভারিট। সো আই উইল সাজেস্ট ইউ টু ওয়াচ দিস অ্যানিমে আউট, অ্যান্ড yeah, I was enjoying my time and I really loved the way I passed my whole day. I actually got to do so many things, and thank you so much for watching. Love you, my guys.